বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। আলিমেনার হাফ ইউটিউব চ্যানেল তরফ থেকে সবাইকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, দুইটা প্রজেক্ট মাত্র বলবো ব্যাক টু ব্যাক। একটা প্রজেক্টের সময় প্রায় শেষ, মনে হয় আজকে আছে। আর এটা হচ্ছে গিয়ে দ্বিতীয় প্রজেক্ট, যেটা কিনা ডক্সের মতো পজ। যারা কিনা ডক্স মিস করছেন তারা দয়া করে এই পজটাকে মিস করবেন না। এটাও হচ্ছে ডক্সের মতোই আপনার কী করবে, ভালো একটা হাইপ আপনার ছড়াবে এই ক্রিপ্টো ওয়ার্ল্ডে। অলরেডি অফিসিয়াল এক্স টুইটার পেজগুলোতে দেখতে পাবেন সকল প্রজেক্টগুলোই, এবং বড় বড় এক্স ইনফ্লুয়েন্সাররা তারা কী করতেছে, এই প্রজেক্টটা নিয়ে অলরেডি হাইপ শুরু করে দিয়েছে। সো সম্মানিত এবার সবাই যেহেতু এত হাইপে আছে, আমরা কেন থাকবো না? তো আমরাও চলেন হাইপে চলে যাই, আমরাও এটাতে জয়েন হয়ে যাই এবং এখন থেকে মাইনিংটা শুরু করে দিই। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, সেই লিঙ্কটা ধরে যদি হিট করেন তাহলে আপনার সামনে কীরকম আসবে, এরকম পেজটা আসবে। আপনাকে কাউন্ট করা হবে, আপনার টেলিগ্রাম এইজ অনুযায়ী আপনাকে কাউন্ট করা হবে আপনার পজ কতগুলো আপনি পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, টেলিগ্রাম এইজের উপর নির্ভর করে আপনার টেলিগ্রাম প্রিমিয়াম সব কিছুর উপর ডিপেন্ড করে আপনার প্রাথমিক যে পজটা, জয়নিং পজটা, সেটা আপনি পাবেন। পাওয়ার পর আপনি কী করবেন সম্মানিত ভিউয়ার্স, পাওয়ার পর এখানে কিছু টাস্ক আছে, সেই টাস্কগুলি করার চেষ্টা করবেন। এখানে এটা এই আর্নে আছে, ফ্রেন্ডসে আছে। এই আর্নে গেলে আপনি কী করবেন, এই যে টাস্কগুলো আছে, ফলো তাদের চ্যানেল। তো আমি স্টার্টে দিই তাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করে এই জয়েনটা করে দিবেন, পজে জয়েন করে দিবেন। এবং তারপরে কি বলেছে, ফলোর পরে এটা তো হলো, একটু পরে হয়ে যাবে যেহেতু প্রাথমিক নতুন। তো তারপর বলছে তাদের টুইটারটা ফলো করতে, চলেন তাদের টুইটারে চলে যাই। তাদের টুইটারটা আপনাদের এখান থেকে তাদের তুলে ধরার চেষ্টা করি, ফলো করি। বেল বাটন আইকনটা অলটা প্রেস করে রাখবেন, তাহলে সকল ইনফরমেশন আপনি পাবেন। এভরি ক্লিকিং টেলিগ্রাম ম্যাটার্স, মানে প্রতিটা ক্লিকই এখানে একটা বিষয়বস্তু হয়ে দাঁড়াচ্ছে। টার্ন ইউর ফুটপ্রিন্টস, আপনার ফুটপ্রিন্টস অন করেন ইনটু রিভার্স উইথ পজ দিয়ে সেই রিওয়ার্ডগুলো আপনি পান। এই হচ্ছে গিয়ে তাদের অবস্থা। কাউকে ফলোইং করে না, 117K ফলোয়ার্স এই মুহূর্তে তাদের। দিস ইজ দ্য পজ লাস্ট আপডেট। এই হচ্ছে পজ এবং নাথিং এলস, আর কোনো কিছু তাদের এখানে কি দেওয়া নাই। সো সম্মতি ব্যাস, এই হচ্ছে তাদের অফিসিয়াল এক্স টুইটার পেজ। তার মানে বুঝতেই পারছেন, কিছু বেশিক্ষণ হয় নাই প্রজেক্টটা আসছে, অল্প কিছুক্ষণ হয়েছে প্রজেক্টটা আসছে। সো সময় তো দেখেছেন, ক্লেমে দিলাম আমি, কিন্তু সাথে সাথে আমার 2000 পজ ওখানে অ্যাড হয়ে যাবে। এরকম করে 10জন ফ্রেন্ড ইনভাইট করলে আপনি 5000 পাবেন, কানেক্ট ওয়ালেট করলে 3000 পজ। তো আমি ওয়ালেটটা কানেক্ট করে নিই, দিয়ে দিলাম টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করে সময় দিবস, কারণ যেহেতু 3000 পজ আগে নিয়ে নিই, পরে যদি বলে পরবর্তীতে যদি ওয়ালেট ডিসকানেক্ট করতে হয়, ডিসকানেক্ট করে দিয়ে আরেকটার সাথে কানেক্ট করে নিব। সো কানেক্ট দিয়ে দিলাম সম্মানিত ভিউয়ার্স। কানেক্ট দেওয়ার পর আমার পাসকোডটা দিয়ে দিই, এটা অটোমেটিক কানেক্টেড হয়ে যাবে। হ্যাঁ, এই কানেক্টেড, ব্যাক টু পজ, আমি ব্যাক টু পজে যাই। সো এটাও ক্লেম করে নিই সম্মানিত ভিউয়ার্স। আর ইনভাইট 10 ফ্রেন্ডস আর ফলো ইউর চ্যানেল, ফলো আওয়ার চ্যানেলটা তো ফলো করলাম, কিন্তু কাজ তো হচ্ছে না। এটা তো মনে করেন এখন স্টার্টেই রাখছি চ্যানেলটা। আচ্ছা যাই হোক, হোয়াটএভার, পরবর্তীতে দিয়ে দিবে। যাই হোক, এখানে কত মানে 3 2 5 যদি সময়তে দেখেছেন, আমার 33 দিয়ে দিয়েছে। 3 2 5 মানে 33, 28-এর সাথে যোগ করলে 33 হয়ে যাবে। সো এই হচ্ছে সম্মানিত ভিউয়ার্স পজের লাস্ট অ্যান্ড লেটেস্ট আপডেট। আপনারা তাদের কমিউনিটির সাথে জয়েন হয়ে যান। এখন আমি আপনাদেরকে সবচেয়ে এক্সক্লুসিভ যে প্রজেক্টটা বলবো, আর মাত্র অল্প কিছুক্ষণ সময় আছে। গতকালকে সন্ধ্যা 6টার সময় ভিডিওটা দিয়েছিলাম, যখন কিনা এই প্রজেক্টটা আসছে সাথে সাথেই। যেই প্রজেক্টটা এখন বলবো সেটা গতকালকে সন্ধ্যা রাতে ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটা এখন পর্যন্ত যদি চেক আপ করি, দেখি যে 1 মিলিয়ন ইউজার হতে আর মাত্র অল্প কিছু বাকি। সো ভিডিওটা যারা দেখতেছেন, দেখার সাথে সাথে এটাতে জয়েন হন, আমি দেখাচ্ছি কোনটাতে জয়েন হবেন। কি হচ্ছে প্রজেক্ট সময় দিবে, মিস্টিরিয়াস প্রাইজ অ্যাওয়েটস। বিটগেটের ওয়ালেটের বিটগেট লাইট ওয়ালেট, টেলিগ্রাম বোর্ড লাইট ওয়ালেট, এটা হচ্ছে বিটগেটের নতুন আসলো। আপনার বিটগেটের তো ওয়ালেট আমাদের অ্যাভেলেবেল আপনারা আছেই, আমরা তো ব্যবহার করি, এটা আপনারা জানেন। এখন তারা টেলিগ্রাম বোর্ড লাইট ওয়ালেটটা নিয়ে আসলো সম্মানিত ভিউয়ার্স। তো এইটার আর বেশিক্ষণ নাই সম্মানিত ভিউয়ার্স। গতকালকে ঠিক সন্ধ্যা 6টার সময় তারা এটা তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে থ্রো করলো যে আমরা জাস্ট 1 মিলিয়ন যারা আছে, শুধুমাত্র 1 মিলিয়ন পার্সনদেরকে আমরা কি করব, আমরা এখানে রিওয়ার্ডেড করব। সো আর 1 মিলিয়ন হইতে সম্মানিত ভিউয়ার্স আর মাত্র 1,83,821 জন বাকি। এই মুহূর্তে আপনার চোখের সামনে আপনি দেখতেছেন, এখন বাজে 11টা 6। সো গতকালকে সন্ধ্যা 6টার থেকে যদি এখন 11টা পর্যন্ত আপনার মনে করেন 8.16 যদি আপনার ইউজার এটাকে রিসিভ করে ফেলে, গ্র্যান্টেড করে ফেলে, তাহলে বুঝতেছেন আর 1,83,000 হতে কতই বা লাগবে, মানে 8,17,000 গতকালকে এই সন্ধ্যা 6টা থেকে এখন পর্যন্ত
11টা পর্যন্ত আপনার হতে 8 লাখ ইউজার হয়ে গেছে, আর বাকি হচ্ছে 1,83,000। তো এখন আপনি নিজেই থিঙ্ক করুন আপনি কি করবেন, আপনি জয়েন করবেন না করবেন না সেটা আপনার উপর নির্ভর করে সময় দেবে। সো এই হচ্ছে অবস্থা, দেখিয়ে দিলাম মিস্টিরিয়াস প্রাইজ অ্যাওয়ার্স মেবি সোফার আই থিঙ্ক এখান থেকে আপনাদেরকে হয় বিজিবি অথবা বিডাব্লিউবি আপনারা পেতে পারেন তাদের এই মিস্টিরিয়াস প্রাইসটা। এটা আমি যতদূর সন্দেহ না, এটা আমি যতদূর বললাম এবং এটাই হবে ইনশাল্লাহ। আপনারা বিজেবি অথবা বিডাব্লিউবি পয়েন্ট পাবেন এখান থেকে মিস্টিরিয়াস প্রাইজ হিসাবে। সো বিডাব্লিউবি বিজিবি খারাপ না এই মুহূর্তে, 38 না 39 সেন্ট করে এক একটা বিজিবি। সো এটা বিডাব্লিউবি খারাপ না, কিন্তু নট সো ব্যাড। এখন নির্ভর করে তাদের প্রাইজের উপর কি কতটুকু তারা দেয়। তাও যেহেতু বিটগেট ওয়ালেটের লাইট প্রজেক্ট, তার মানে বুঝতেই পারতেছেন এটা ভালোই দিবে, খারাপ কিছু দিবেন না। সো এখানে ওয়ালেট অপশনটা আছে, আপনারা ওয়ালেট অপশনটা দেখবেন। আপনারা অবশ্যই যে ওয়ালেট অপশনটা অবশ্যই পাসকিটা সেভ করে রাখবেন, ওয়ালেটের পাসকিটা সেভ করে নেবেন, পাসকিটা মাস্ট সেভ করবেন। এই সেটিংয়ে গিয়ে পাসকিটা সেভ করে ফেলবেন সময় দিবেন। এবং অবশ্যই সেটিংয়ে গিয়ে আপনাদের এই যে এক্সপোর্ট এমনি মনিসটা আপনারা সেভ করে নেবেন, ওয়ালেট ম্যানেজমেন্টে এটা অবশ্যই সেভ করে নেবেন, এমনি মনিসটা সেভ করে নেবেন সময় ভিউয়ার্স, এবং ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। তাদের জয়েন টেলিগ্রামের তাদের কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন। এগ্রিমেন্ট দেখার বিষয়, এই দুটো দেখার বিষয়টা শুধু দেখার জন্য দেখবেন, আর কিছুই না। সোয়াপ অপশন, এই বিটগেট লাইট ওয়ালেটে আপনি সোয়াপ করতে পারবেন না, এখান থেকে এই অপশনটা আপনি সোয়াপ সম্ভব না। সোয়াপটা করতে হলে আপনি অবশ্যই বিটগেট ওয়ালেটে চলে যেতে হবে। জাস্ট এখানে ট্রান্সফার অ্যাসেট রিজার্ভ ট্রান্সফার এই হচ্ছে কি আপনার কাজ, রিসিভ অ্যান্ড সেন্ড, নাথিং এলস। এটার কাজ হচ্ছে এইটাই। সো সময় বেশি নাই, যদি এখনও যারা জয়েন করেন না তারা এখনই জয়েন করে, এখনই আপনি কি করে দেন, এখনই এটার মধ্যে অ্যাকাউন্ট করে ফেলুন। কারণ সময় আর মাত্র কতক্ষণ সেটা আপনি নিজেও দেখতে পেলেন। সময় তো বলবো না, এখানে মানুষের কথা বলতে হবে, কারণ ইউজার দেখো 1,83,000, দেখেন 87,000 ছিল, এখন 83,000 হয়ে গেছে। একটা রিফ্রেশ দিই তো দেখি কতজন নামে। মানে কি বলবো সময় দিবস, আমি আসলে দেখে অবাক হয়েছিলাম। আমি গতকালকেও আমার গ্রুপে বারবার বলতেছিলাম যে আমি কি আগামীকাল একটা ভিডিও দিতে পারবো, এটার জন্য আমি কি একটা ভিডিও দিতে পারবো। যাক সৃষ্টিকর্তার অশেষ রহমত, আমি একটা ভিডিও দিতে পারলাম আজকে। সো 1,83,000 আর মিস করেন না। শেষ সময় এখনই জয়েন হয়ে যান, এরপর আর জয়েন হলে কোনো কাজ হবে না। হয়তো বা যদি 1,83,000 আজকে সন্ধ্যা 6টার মধ্যে সেট আপ হয়ে যায়, গিয়ে দেখবেন যে রাত 12টার পর থেকে তাদের এই ওয়ালেটটা তারা কী করে দিয়েছে, অ্যাক্টিভ করে দিয়েছে উইথ ইয়োর বোনাস অ্যান্ড ট্রেজার্স অ্যান্ড প্রাইজেস। আলিমানার হাফ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকন অল বাটনটা প্রেস করে অ্যাক্টিভ থাকুন পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। অবশ্যই আমার গ্রুপে অ্যাক্টিভ থাকুন। আপনি যতগুলো মাইনিং করতেছেন সবগুলো মাইনিং আপডেট তো পাইবেন, তার সাথে সাথে আর নতুন এমন কিছু প্রজেক্ট পাবেন আনবিলিভেবল, কেউ দেবে না। আসসালামু আলাইকুম।